তো ফাইনালি প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ফাইনালি ভিভোর একটা নতুন একটা মডেল আছে। মডেলটা হলো আপনার T2X 5G। তো এই মোবাইলটা ডাইরেক্ট নতুন আছে, মালটা দেখি আনবক্সিং করি মোবাইলটা কিরকম। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো হাতের বেলেট আছে, ডাইরেক্ট একদম কেটে দেবো। তো মোবাইলটা কিরকম আছে মালটা দেখি দেখি নেই, ভিতরে দেখি কিরকম মালটা বাইরে। মোবাইলটা নতুন আছে সেই জন্য মানে দেখার খুব আগ্রহ, ভাবলাম তাহলে আপনাকেও দেখাই। তো প্রাইসটা বেশি না, বহুত দাম কমই আছে, কিন্তু 5G প্রোডাক্ট। তো এই মোবাইল আর এই চার্জার ব্যাক কভার সব আছে। মিন মালটা হলো এটা, দেখেন খুবই ভালো লুকস, খুবই ভালো দিছে। আর আপনার টাইপ সি কেবল দিছে, কিন্তু মোবাইলটা হলো 5G। দাম খুব একটা বেশি না, 5G মোবাইল। উপরে নিচে বক্স, সাইড ফিঙ্গার,